কি করো তোমরা? হ্যাঁ, লুডু খেলো? জুয়া খেলো না তো? এই পুরো এলাকাটা জুড়ে যদি আমরা গণনা করি হাজার হাজার গরু গাভী। চমৎকার আমরা তথ্যও পেলাম এখান থেকে। আমরা এখন দেখার চেষ্টা করবো, চলো। ভালোবাসা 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 রাজকন্যা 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 শ্যামলী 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 শ্যামলী। করোনার সময় হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা সিরাজগঞ্জে শাহজাদপুরে একটি বৃহত্তর গরুর ফার্ম দেখার জন্য যাচ্ছি। তো আমরা চিনি না, আমাদের সাথে যিনি আছেন আমাদের এক বন্ধু, সেও কখনো আসেনি, যদিও তার বাড়ি সিরাজগঞ্জে। তো তারও দীর্ঘদিন যাবৎ আসার ইচ্ছে ছিল। তো আসলে এখানে এসে যে নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, আমরা এই যে সরিষা ক্ষেত, এর মধ্যখানে যেই মেঠো পথ, আঁকা বাঁকা ভাঙাচূড়া, উঁচু নিচু, কখনো কখনো বিলের মাঝখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওই দিক দিয়ে গাড়ি যাচ্ছে। তো একটা ভিন্ন রকমের এক্সপিরিয়েন্স হচ্ছে। তো এরকম পথে হয়তো আপনারা শহরে যারা গাড়ি চালান এমন এক্সপিরিয়েন্স হয়তো কেউ নিতে পারেন না সহজে। এখানে এই যে সামনের লোকটাকেও নিচে দেখো, ও মাই গড, প্রচণ্ড রকমের এক্সপিরিয়েন্স হচ্ছে। আমরা দুর্গম রাস্তা পেরিয়ে এখন উঠেছি সরু রাস্তায়। তো আপনারা সাথে থাকুন, পরবর্তীতে আমরা আমার কানেক্ট করছি। এই পুরো এলাকাটা জুড়ে যদি আমরা গণনা করি হাজার হাজার গরু গাভী। তো আসলে যেটা বুঝলাম, এই এলাকার মানুষের বিজনেসই এটা। এই জন্য একরকে একর জমি ভরা শুধু ঘাস লাগানো আর ন্যাচারাল খাবারগুলো খাচ্ছে গরু। পাশেই নদী থাকার কারণে আরও অনেক সুবিধা হয়েছে। এদিকে নদী পথেও দুধের সরবরাহ হয় মেবি। ওই যে ট্রলারে আমরা দেখতে পাচ্ছি, ওদিক দেখাও, ট্রলারে দেখতে পাচ্ছি আমরা, এখানে এই ট্রলারের মাধ্যমে এখান থেকে দুধ নেওয়া হচ্ছে। কারণ যে দুধের বলে পাত্র দেখা যাচ্ছে, এগুলো করে এইভাবে মনকে মন দুধ শহরমুখী নিয়ে যাওয়া হয়। যে অবশ্যই আমরা এটাই দেখি, ওটা তো কোনো দূর দেখা যাবে, সমস্যা নেই। এই যে পারে পারে যাও, পারে পারে যে নৌকা আছে, এইটা দেখি আমরা, এই যে এটা দেখি হুন্ডলিয়া। এখানে কি গরু আছে? হ্যাঁ, গরু আছে। এখানে ধর 3 খামার আছে, তো 3টে খামার আছে। আমরা এটা দেখি, এটাও ভালোই মনে হতো। আরে এখানে এক খামারই একটু গরু বছরের বেশি আছে আর কি এটাতে। হ্যাঁ, মানে গরুর নাম ধরে কি নাম? যেমন কাঁঠাল আছে। কাঁঠাল? হ্যাঁ, কাঁঠালে করতেছি, কাঁঠাল আসতেছি। মানে কোনো গরুর নাম রাখা আছে কাঁঠাল, কোনো গরুর নাম রাখা আছে আম, শিউলি, ফুলের নাম, ফলের নাম, এভাবে নাম রাখা, নাম ধরে ডাকলে সেটা সামনে চলে আসে। চমৎকার, আমরা তথ্যও পেলাম এখান থেকে। আমরা এখন দেখার চেষ্টা করবো, চলো। গাড়ি নিয়ে যাওয়া যাবে। দেখতে পাচ্ছি আপনাদেরকে যেই দৃশ্য দেখানোর জন্য এসেছি, এখানে গাভীর নাম ধরে ডাকলে গাভী চলে আসে কাছে, এরপরে এখানে দহন করা হয়। যে এক একজনের এক এক নাম, কারো নাম কিরণমালা, কারো নাম তারাফুল, এই বিভিন্ন নাম তাদেরকে দেওয়া হয়েছে। এই নাম ধরে ডাকলেই এই গরুগুলো কাছে চলে আসে, এরপরে এদের দুধ দহন করা হয়। ভালোবাসা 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 ভালোবাসা। এই যে ভালোবাসা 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 ভালোবাসা। সাদা হয়েছে বাচ্চা। ভালোবাসা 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 ভালোবাসা। ভালোবাসা রাজকন্যা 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 রাজকন্যা
ষাঁড় গরুগুলো এর মধ্যে রাখেন না, আলাদা না ষাঁড় গরু বাড়িতে ওরা জানে কেমনে যে ওর নাম এটা? নাম তো ছোটবেলাতে নাম তো ছোটকালের তে রাজকন্যা রে রাজকন্যা সামলি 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 করোনার সময় হয়েছে দেখে করোনার নাম রাখছে। কথা এগুলো কি একজনেরই গরু নাকি হ্যাঁ একবারই একই মালিক না? আর এক বাচ্চা আর এক জায়গা আছে তাই না? হ্যাঁ তো গরু একই মালিক। ছয় ভাই ছিল, দুই ভাই মারা গেছে, একসাথেই আছে সংসার। রাজকন্যা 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 ওই রাজকন্যা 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 হ্যাঁ সেরা বাংলায় হার ধরনের বিষয়টা কি হাতে করেন নাকি? গরম হ্যাঁ বুঝলেই এমনি সার সার ব্যবহার করুন আর আসুন রাজকন্যা আর আসুন না আসুন না আসুন না আসুন না আসুন না আর আসুন না আসুন না আসুন না আসুন না খালি গরি হনি করে সাদা গরুটা আগে নিয়ে আয়। সামিলি রে এই সামিলি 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 মামুলি মামুলি না চলে গেল সামিলি হালা হালা আছে প্রত্যেকটা গরুর নাম আছে, প্রত্যেকটা বাছুরের নাম আছে। শুধু এখানে শুধু ডাক দেয়, তাই বাছুরের সামনে চলে আসে, বের হয়ে যায় আর ভিতর থেকে গরু চলে আসে সামনে। এখানে ওই যে গরু দৌড়ছে, এই গরুকে ডাক দিচ্ছে প্রথমে, ভিতরে চলে আসছে, মোট থেকে বাছুর বের দিচ্ছে, দৌড়ছে। ইন্টারেস্টিং না এটা? এতক্ষণ পর এক করবো আল্লাহ দি রে আল্লাহ দি আল্লাহ দি আয়রাত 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 আল্লাহ দি আয় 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 আল্লাহ দি না না আয়রাত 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 আল্লাহ দি আয়রাত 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 আল্লাহ দি আল্লাহ দি আল্লাহ দি আল্লাহ দি হরো হরো আয়রাত আল্লাহ দি ওই আয়রাত আল্লাহ দি আল্লাহ দি আসো আল্লাহ দি আল্লাহ দি আল্লাহ দি আল্লাহ দি বার আল্লাহ দি আল্লাহ দি আল্লাহ দি হ্যাঁ আল্লাহ দি আল্লাহ দি আল্লাহ দি আল্লাহ দি আল্লাহ দি নারী আল্লাহ দি এটা খারা দে আল্লাহ দি খারা দে ভালো জিনিস, এরকম দেখছে কিনা কে জানে। ভিউয়ার্স, তো আপনারা দেখলেন খামার। এখানে অসংখ্য খামার রয়েছে। এই খামারের দুধগুলো
কোথায় যায় আমরা দেখব। তাদের একটা সমিতি রয়েছে, তো চলুন আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স, আমরা এতক্ষণ যে বাতানগুলোতে গিয়েছিলাম, মানে যেখানে দুধ দহন করে, সেই সবগুলো, এই এরিয়ার পুরো সবগুলো দুধ এখানে এসে জমা হয়। এটা হচ্ছে এই রেশমিবাড়ি পূর্বপাড়া দুধ, এই যে এই দুধ যে গরু পালে, এই দুগ্ধ ভবন আপনারা দেখতে পাচ্ছেন, ভবনটির নাম হচ্ছে দুগ্ধ ভবন। এটা হলো সমিতি, এদের সমিতির মাধ্যমে সবগুলো দুধ একত্র করা হয় এবং এখান থেকে গাড়ি করে মিল্ক ভিটায় তারা দুধ দেয়। তো এখান থেকে সব হিসাব নিকাশ করা হয়, এখান থেকে সব কিছু প্যাকিং করা হচ্ছে, পরিমাপ করে দেন এখান থেকে দুধগুলো চলে যাচ্ছে মিল্ক ভিটা। তো আমাদের ভিডিওটি আশা করি ভালোই লেগেছে আপনাদের। তো অবশ্যই আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও করব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। কি করো তোমরা? হ্যাঁ, খেলো, জুয়া খেলো না তো? ঠিক আছে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল।